আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আজকে বাংলাদেশের জনপ্রিয় এক পিস গাড়ি নিয়ে আসছি। গাড়িটা হচ্ছে টয়োটা প্রিমিও ইএক্স প্যাকেজ। টয়োটা প্রিমিও ইএক্স প্যাকেজের গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। গাড়িটা হচ্ছে 2012 মডেল, 2015তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো, বেজ ইন্টেরিয়র প্লাস অকটেন ড্রাইভের গাড়ি, প্লাস গাড়িটার কালারও অরিজিনাল, সিলভার কালার, অরিজিনাল কালারের গাড়ি। গাড়ি সচরাচর আপনারা সব জায়গাতেই পাবেন, গাড়ি যখন কিনবেন সব জায়গাতেই পাবেন, বাট কিছু কিছু গাড়ি আছে যেগুলো আসলে খুঁজলেও পাওয়া যায় না। তো সেই ধরনের গাড়ি আজকে আমি দেখাচ্ছি এক পিস, যে খুঁজলেও পাবেন না এমন কন্ডিশনের এক পিস গাড়ি। গাড়ি কম চলা বেশি চলা থাকে, এই গাড়িটা একেবারেই কম চলা, অল্প কিলো চলা গাড়িটা, একদম ফ্রেশ। আমি ব্যাক বনেটটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক বনেটের সাথে সংযুক্ত নাম্বার প্লেটটা দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। আর ব্যাক লাইটগুলা গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। মনোগ্রাম বা ব্যাক ডালা যে শো আছে এটা অরিজিনাল গাড়ির সাথেরই আছে এখন পর্যন্ত। আর ব্যাক স্পেসটা দেখেন, এটা যেহেতু অকটেনের গাড়ি, হিউজ স্পেস আছে ভিতরে, পর্যাপ্ত স্পেস আছে। বিশেষ করে গাড়ির চেসিসটা দেখেন একেবারেই ফ্রেশ। জাপান থেকে যেই কন্ডিশনে আসে ওই কন্ডিশনই আছে এখন পর্যন্ত, এত অল্প চলা গাড়ি এটা, খুবই ফ্রেশ। আর ব্যাক ডালার যে জয়েন্টগুলো কিন্তু অরিজিনাল, ভাঁজগুলো ওইভাবেই আছে, এগুলো এখন পর্যন্ত কিছু নেই। যেহেতু গাড়ি খোলা কাটা হয়নি, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, যার কারণে এখনো ফ্রেশ অবস্থায় আছে। অরিজিনাল কালারের গ্লাসটাই একটু আলাদা থাকে। রিয়ার উইন্ডশিল্ড গ্লাস যেটা আছে এটা 100% জেনুইন অবস্থায় আছে, এখন পর্যন্ত চেঞ্জ করতে হয়নি। আর ডান সাইডটা দেখেন, গাড়ির এই যে ভাঁজটা নিখুঁতভাবে আছে এখন পর্যন্ত দেখেন, যেহেতু কালার হয়নি, ঢেউ নাই কোনো, গ্লাসটাও অসাধারণ আছে। রেনশেডগুলা গাড়ির অরিজিনাল অবস্থায় আছে। আমি দরজার যদি খোলা কাটা দেখাইতে চাই, দেখেন এই দরজায় যে খোলা কাটা হয়নি, ফ্রেশ অবস্থায় আছে। তারপরে আপনার পিছনের সিট বিস্কিট কালার সিট, হ্যান্ডরেস্ট প্লাস কাপ হোল্ডার দুটাই আছে, সিট ডিভাইডার বলে এটাকে। আর এটা যেহেতু জি প্যাকেজের গাড়ি, এটার বিটগুলা নিকেল থাকবে, হ্যান্ডেল নিকেল থাকবে। আর গাড়িতে ডোর হ্যান্ডেল এটা নিকেল আছে, পুশ স্টার্ট, তারপরে ক্রুজ কন্ট্রোল আছে, অ্যান্ড্রয়েড সেট, এসি টাচ, বেজ ইন্টেরিয়র, ডাবল এয়ার ব্যাগ, এখানে একটা এয়ার ব্যাগ, ড্যাশবোর্ডে আরেক পিস এয়ার ব্যাগ আছে। গাড়ির ছাদ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে, একটু যদি দেখাই, দেখেন গাড়ির ইন্টেরিয়র ছাদ যেটা আছে ওটা একদম ফ্রেশ, একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। আমি গাড়ির ইঞ্জিনটা দেখা দিচ্ছি। গাড়ির ফ্রন্টের যে উইন্ডশিল্ড গ্লাস আছে এটাও 100% অরিজিনাল অবস্থায় আপনারা পাবেন। এখানে টোটাল গাড়িটার ভিতরে এই জায়গায় একটু স্পট আছে, বনেট লাগাইতে এখানে ধরেন একটু স্পট পড়ছে, বাট কালার করা হয়নি, গাড়ির কালারটা এখনো অরিজিনাল আছে। ফ্রন্ট সাইডের যে গ্রিল, বনেট মোস, এটাও অরিজিনাল গাড়ির সাথেটা আছে, এখনো চেঞ্জ হয়নি। আর হেডলাইটটা কিন্তু এটা হচ্ছে গ্রিন সিলেকশন হেডলাইট, চায়না হয় না, অরিজিনাল হেডলাইটটা যেটা গ্রিন সিলেকশন, এটা চায়না কপি এখন পর্যন্ত আসেনি, অরিজিনাল 100% অরিজিনাল জেনুইন হেডলাইট লাগানো আছে। আর ফ্রন্টের নাম্বার প্লেটটাও দেখেন অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে, যেহেতু গাড়ি কালার হয়নি, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, যার কারণে সামনে পিছনে দুইটা নাম্বার প্লেটই ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির ইঞ্জিন গিয়ার এখনও কিন্তু গাড়ির সাথেরটাই আছে, অ্যাকচুয়েটার ফ্রেশ, ফ্রন্ট মাসেল ফ্রেশ, মানে ইঞ্জিন রুম ফ্রেশ, সকালজবারের খুঁটিগুলা ফ্রেশ, একদম মানে এই গাড়িটা নিলে হচ্ছে আপনি একটা নতুন গাড়ি শোরুম থেকে নিলে যে সার্ভিসটা পাবেন এই গাড়িটাতে সেম সার্ভিসটা পাওয়া যাবে। আল্লাহর রহমতে কোনো অংশে কম পাবে না, খুবই বেটার সার্ভিস পাবে। গাড়ির চাকাটা ভালো আছে, পেপারসগুলোও আপ টু ডেট আছে। গাড়িটা হচ্ছে 2012 মডেল, 2015তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো, বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট, অকটেন ড্রাইভ, গ্রিন সিলেকশন হেডলাইট, সিলভার কালার, একদম ফ্রেশ।
এই গাড়িটা আপনারা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসে। জাহিন জারাফ অটোমোবাইলসের অ্যাড্রেস হলো 249-50-51 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কিট ফ্যাক্টরির পিছনে রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে আপনারা এই গাড়িটা পাবেন। আর এই গাড়িটার প্রাইস হচ্ছে 25,30,000 টাকা, যদিও এটা আস্কিং প্রাইস। আসলে আপনাদেরকে কিছুটা অনার করা হবে ওখান থেকে। আর গাড়ি সম্বন্ধে যদি বিস্তারিত আরও কিছু জানতে চান তাহলে ফোন দিবেন। ফোন নাম্বার হচ্ছে 0191749017, এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আবার হয়তো অন্য কোনো গাড়ি নিয়ে দেখা হবে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।